ওয়েলকাম ব্যাক। মডিউল 1 এর লাস্ট লেসনে তোমাদের স্বাগতম। আমরা কোয়ার্টির রহস্য সলভ করেছি, মিথগুলো বাস্ট করেছি আর দেখেছি কিভাবে এটা মেকানিক্যাল টাইপরাইটারের স্ট্যান্ডার্ড হয়ে গিয়েছিল। বাট যখন প্রথম কম্পিউটারগুলো লাইফে আসলো তখন কি হলো? প্রথম কম্পিউটার কিবোর্ডগুলো ছিল বেসিক্যালি টাইপরাইটার, যা জায়ান্ট ক্যালকুলেটরের সাথে কানেক্ট করা ছিল। এদেরকে বলা হতো টেলিটাইপস। এরা ছিল রিমোট টার্মিনাল, যা দিয়ে মেইনফ্রেম কম্পিউটারের সাথে কমিউনিকেট করা হতো। এদের কোনো স্ক্রিন ছিল না, এরা কমান্ড আর রেজাল্ট কাগজের উপর টাইপ করে বের করত। আর লেআউটের ব্যাপারে কেউই নতুন করে চাকা আবিষ্কার করতে চায়নি। লক্ষ লক্ষ টাইপিস্ট অলরেডি কোয়ার্টি লেআউট জানত। সো বিজনেসের দিক থেকে এটাই ছিল এ ভেরি অবভিয়াস চয়েস। আবারও পাথ ডিপেন্ডেন্সের কারণে কোয়ার্টি ডিফল্ট স্ট্যান্ডার্ড হয়ে গেল, ইঞ্জিনিয়ারিং এর কারণে না। এরপর কম্পিউটারগুলো ফাইনালমেন্ট স্ক্রিন পেল আর কিবোর্ডের আসল ইভলিউশন শুরু হলো। এটা দেখতে তখনও টাইপরাইটারের মতোই ছিল, কিন্তু কিছু নিউ কিস অ্যাড হতে শুরু করলো। এই কিগুলো কোনো লেটার টাইপ করতো না, এরা কম্পিউটারকে কমান্ড দিত, মানে কি করতে হবে তা বলতো। এই সময়েই আমরা পেয়েছিলাম এসকেপ কি, কোনো অপারেশন ক্যান্সেল বা অ্যাবর্ট করার জন্য, কন্ট্রোল বা সিটিআরএল কি, যা কি এর সাথে মিলে পাওয়ারফুল শর্টকাট তৈরি করত, অল্ট কি যা অল্টারনেট ফাংশনের জন্য ছিল, আর F1 থেকে F12 পর্যন্ত পুরো একটা ফাংশন কি এর রো, যা বিভিন্ন সফটওয়্যারের স্পেসিফিক কমান্ডের জন্য ইউজ হতো। এই কিগুলো যোগ হওয়ার সাথে সাথে কিবোর্ড শুধু একটা সিম্পল টাইপিং টুল থেকে একটা পাওয়ারফুল কমান্ড সেন্টারে ট্রান্সফর্ম হচ্ছিল। দ্য কিবোর্ড ওয়াজ বিকামিং দ্য প্রাইমারি ওয়ে হিউম্যানস টকড টু মেশিনস। কিন্তু একটা লেজেন্ডারি কিবোর্ড আসতে বাকি ছিল, যা আজকের মডার্ন কিবোর্ডের ব্লুপ্রিন্ট তৈরি করে দেবে। আর সেই লেজেন্ডের সাথেই দেখা হবে আমাদের এই মডিউলের ফাইনাল ভিডিওতে।